আসসালামু আলাইকুম, রুবাস কিচেনে সবাইকে ওয়েলকাম জানাচ্ছি। আজকে আমি আপনাদেরকে বাইম মাছ দিয়ে অসম্ভব মজার একটা রেসিপি তৈরি করে দেখাচ্ছি, বাইম মাছের স্পেশাল ভুনা। তো আশা করছি রেসিপিটা ভালো লাগবে। তার জন্য চুলায় একটা পাত্র বসিয়ে নিয়েছি, তাতে আমি প্রায় 3 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা আমি একটু গরম হতে দিব। তেলটা গরম হয়ে যাবার পর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে আমি একটু ভেজে নিব এই তেলে। আর চুলাটা কিন্তু মিডিয়ামের চেয়ে কমিয়ে রেখে আমি এই পেঁয়াজ কুচিটা একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এই পর্যায়ে দেখুন পেঁয়াজ কুচিটা কিন্তু আমাদের ভেজে নেওয়া হয়ে গিয়েছে, আর পেঁয়াজটাও কিন্তু একটু হালকা ব্রাউনিশ কালার চলে এসছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এরকম করে কিন্তু ভেজে নেবেন, তাহলে কিন্তু এই বাইম মাছটা ভুনাটা খেতে বেশি ভালো লাগবে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ পেঁয়াজ বাটা। পেঁয়াজটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, চাইলে কিন্তু আপনারা পেঁয়াজটা পাটায় বেটেও নিতে পারবেন। এখন এই পেঁয়াজ বাটাটা দিয়ে এই পেঁয়াজ কুচির সাথে মিশিয়ে নিচ্ছি। এখন মিশিয়ে নেবার পর এখন আমি এখানে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি, প্রায় 2 টেবিল চামচের মতো। আরও কিছুটা পানি দিয়ে দিলাম, যেন নিচ দিয়ে মশলাটা দিতে দিতে মশলাগুলো না পুড়ে যায়। এখন আমি এখানে দিয়ে দিলাম টেস্ট অনুযায়ী কিছুটা লবণটা দিয়ে একটু মিশিয়ে নিলাম। দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, দিয়ে দিলাম 1/2 চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, 1/2 চামচের একটু বেশি হবে, 1 চামচের মতো হবে জিরার গুঁড়া দিয়ে দিলাম। আর শুকনো মরিচ দিয়ে দিচ্ছি প্রায় 1.5 চা চামচ পরিমাণ। ঝালটা কিন্তু আপনারা বুঝে অ্যাড করে নেবেন, যে যেমনটা ঝাল পছন্দ করে। দিয়ে দিলাম 1/2 চা চামচের মতো হবে রসুন বাটা, 1/2 চা চামচ পরিমাণ আদা বাটা। এখন এই সবগুলো মশলা আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন এই মশলাগুলো আমি ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিচ্ছি। ঢাকনাটা খুলে নিলাম 4 মিনিট পর। এ পর্যায়ে দেখুন মশলাটা কিন্তু আমাদের খুব সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে, আর উপর দিয়ে কিন্তু তেলটা খুব সুন্দরভাবে ভেসে উঠেছে। এখন মশলাটা কিন্তু তেলটাও গা থেকে ছেড়ে দিয়েছে, একেবারে পারফেক্ট ভাবে মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এখানে কিছু বাইম মাছ নিয়েছি। তো বাইম মাছগুলো কিন্তু পরিষ্কার করে ধুয়ে আমি কেটে নিয়েছিলাম, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এই বাইম মাছগুলো আমি একটু এই মশলাগুলোর সাথে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। মিশিয়ে আমি এটা একটু কষিয়ে নিচ্ছি। এখন আমি এই মাছটা কষিয়ে নেওয়ার আগ মুহূর্তে এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ সরিষা গুঁড়া। এতে করে কিন্তু চমৎকার একটা ঝাঁঝালো ফ্লেভার আসবে এই ভুনাটা থেকে, আর খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ তেলে না ভাজা জিরার গুঁড়া। তো আমি এটা দিয়ে এখন এই মাছগুলোর সাথে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আর ঢাকনাটা ঢেকে আমি এই মশলাগুলোর সাথে এই মাছটা কষিয়ে নিচ্ছি। আর কেউ চাইলে কিন্তু মাছটা ভেজেও ব্যবহার করতে পারেন, রান্না করতে পারেন। তবে যদি ফ্রেশ মাছ থাকে তো কষিয়ে রান্না করলে বা ভুনাটা করলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। যদি ফ্রিজে থাকে সেই ক্ষেত্রে আপনারা মাছটা ভেজে তারপর ভুনাটা করবেন, তাহলে খেতে ভালো লাগবে। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী কিছুটা লবণ। এই পর্যায়ে দেখুন মাছটা কিন্তু আমাদের কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে, আর তেলটাও কিন্তু সেপারেট হয়ে গিয়েছে, আর উপর দিয়ে কিন্তু দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন তেলটাও ভেসে উঠেছে। মাছটা কষিয়ে নেবার পর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পানি। তো আমি এখানে কিন্তু ভিউয়ার্স 1 কাপ, টোটাল 1 কাপের মতো পানি দিয়ে নিলাম। চাইলে কিন্তু আপনারা এখানে ফুটন্ত গরম পানি ব্যবহার করতে পারেন। আমি এখানে নর্মাল তাপমাত্রার পানি ব্যবহার করেছি 1 কাপ পরিমাণ। এখন এই পর্যায়ে চুলা হিটটা মিডিয়ামে রেখে আমি এটা বলক তুলে নিচ্ছি। এই পর্যায়ে দেখুন মাছটা কিন্তু বলক চলে এসছে, বলক এসে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ, আমি একটু মাঝখান বরাবর একটু ভেঙে দিয়েছি, এতে করে কিন্তু চমৎকার একটা ফ্লেভার আসবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে ঝোলটা টানিয়ে নিব, চুলা হিটটা মিডিয়ামে রেখে। ফিরে আসলাম, দেখুন এ পর্যায়ে কিন্তু ঝোলটা অনেকটাই কমে গিয়েছে। আর এই ঝোলটা কিন্তু একটু মাখা মাখা পর্যায়ে নিয়ে আসতে হবে, তাহলে কিন্তু এই বাইম মাছের আসল টেস্টটা পাওয়া যাবে। এরকম ঝোল রাখলে কিন্তু এই বাইম মাছের স্পেশাল টেস্টটা আসবে না। তাই ঝোলটা আমাকে আরো কিছুটা টানিয়ে নিতে হবে, মানে মাখা মাখা টাইপের করে নিতে হবে। তো আমি একটু লবণটা চেক করে নিয়েছি, চাইলে কিন্তু আপনারা লবণটা চেক করে বুঝে আবার লবণটা অ্যাড করে নিতে পারেন। এখন এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচের মতো টমেটো সস। হাতের কাছে যদি টমেটোটা থাকে তো আপনারা ছোট ছোট টুকরা করে টমেটোটা যখন পেঁয়াজ মরিচ গুলো আপনি কষিয়ে নেবেন তখন ব্যবহার করবেন। আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী কিছুটা ধনিয়া পাতা কুচি। এখন দিয়ে একটু নাড়াচাড়া করে এ পর্যায়ে দেখুন ঝোলটা কিন্তু আমাদের আরেকটু কমিয়ে নিলেই চলবে, আর বেশি কমাতে হবে না। ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে দিচ্ছি, আর চুলাটা কিন্তু মিডিয়ামের চেয়ে সামান্য একটু কমিয়ে নিচ্ছি।
ফিরে আসলাম প্রায় 4 মিনিট পর। এর মাঝে এসে কিন্তু আমি একটু নেড়ে চেড়ে নিয়েছিলাম যেন নিচ দিয়ে লেগে না আসে। আর দেখুন উপর দিয়ে কিন্তু তেলটা ভেসে উঠেছে, তার মানে আমাদের এই বাইম মাছের স্পেশাল ভুনাটা কিন্তু একেবারে রেডি হয়ে গিয়েছে। আর এই ঝোলের স্ট্রাকচারটা দেখে নিশ্চয় বোঝার বাকি নেই এটা কতটা পারফেক্ট হয়েছে। আর এই বাইম মাছটা কিন্তু অবশ্যই হুবহু রেসিপিটা যদি তৈরি করে আপনারা বাসায় তৈরি করে খান তাহলে কিন্তু বাইম মাছটা খেতে অসম্ভব মজার হবে। আর আমার আজকের এই ভীষণ মজার বাইম মাছের স্পেশাল ভুনার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্টস করে জানাবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই কিন্তু খেয়াল রাখবেন যখন ভুনা করতে করতে দেখবেন যে ঝোলটা কমে গিয়ে উপর দিয়ে তেলটা এরকম করে ভেসে উঠেছে, তার মানে বুঝবেন যে আপনার বাইম মাছের স্পেশাল ভুনাটা একেবারে রেডি চুলা থেকে নামিয়ে নেওয়ার জন্য। আমার আজকের এই রেসিপিটি ফলো করে নতুন রাঁধুনি ব্যাচেলার ভাই যারা আছেন তারা কিন্তু খুব সহজে এই ভীষণ মজার স্পেশাল এই বাইম মাছের ভুনাটা তৈরি করে নিতে পারবেন। এখন আমি এটা চুলা থেকে নামিয়ে নেব। আর দেখুন মাছটা যে আমি কষিয়ে রান্না করছি একটা মাছও কিন্তু ভেঙে যায়নি, প্রতিটা মাছে কিন্তু একেবারে পারফেক্ট আছে আর ঠিকঠাকভাবে কুক হয়েছে আর সফটওয়্যার সিদ্ধ হয়ে গিয়েছে। তো অবশ্যই রেসিপিটা ট্রাই করে বাসায় তৈরি করে দেখবেন। এখন আমি এটা চুলাটা অফ করে দিয়েছি। অফ করে দেবার পর এখন আমি একটা প্লেটে নামিয়ে নিচ্ছি চুলা থেকে নামিয়ে। এ পর্যায়ে আমি একটা সার্ভিং বাটিতে আমি এই বাইম মাছের স্পেশাল ভুনাটা আমি নামিয়ে নিচ্ছি। দেখুন আমি এটা একটা প্লেটে নামিয়ে নিচ্ছে। আর দেখুন এর স্ট্রাকচারটা দেখে নিশ্চয় বোঝার বাকি নেই এটা কতটা সুস্বাদু হতে পারে। আর তৈরি করাটাই কিন্তু খুবই সহজ, খুবই ইজি, যে কেউ কিন্তু খুব সহজেই পেরে যাবেন। খুবই সহজ ওয়েতে আপনাদেরকে এই স্পেশাল বাইম মাছের ভুনা রেসিপিটা শেয়ার করেছি, আশা করছি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তো নামিয়ে নিয়েছি, এখন শুধু এই বাইম মাছের ভুনাটা দিয়ে গরম গরম ভাত খাবার পালা। চাইলে কিন্তু আপনারা পোলাও বা খিচুড়ির সাথেও এটা খেতে পারবেন, এটা খেতে এতটাই ভালো লাগে। তো অবশ্যই আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমার রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক আর কমেন্টস অ্যান্ড শেয়ার করবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।